হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাচ্ছি একটি ছাগলের খামার। এটি ওমানে অবস্থিত। এখানে এই ছাগলগুলা আবদ্ধ অবস্থায় পালন করা হয়। এগুলোকে ছেড়ে দেওয়া হয় না। এগুলো এখানে আবদ্ধ অবস্থায় এখানে এদের খাবার দেওয়া হয় এবং এগুলো এখানে বাচ্চা এবং এদের সম্পূর্ণ সব কিছু এখানে আবদ্ধ অবস্থায় এখানে এদের রাখা হয়। ছাগলের খামার এটি একটি লাভজনক খামার। এই ধরনের খামার করে ওমানিরা অনেক টাকা উপার্জন করে ছাগল বিক্রির মাধ্যমে, কারণ এখানে ছাগলের অনেক দাম। এই ছাগল লালন পালনের জন্য বেশিরভাগ ওমানি একজন দুইজন বা এর অধিক মানুষ নিয়োগ করে থাকে এই ছাগলগুলা লালন পালনের জন্য। ছাগল পালন এটি একটি লাভজনক ব্যবসা। আপনারা আমার দেশের যে যে সকল বেকার ভাইয়েরা বসে আছেন, আপনারা চাইলে সেই সময়টাকে কাজে লাগিয়ে একটি খামার স্থাপনের মাধ্যমে আপনারা ছাগল পালন করে অনেক টাকা উপার্জন করতে পারেন।